হ্যালো বন্ধুরা, দিদি বোন কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ বাঁধাকপির ঘন্ট। নিরামিষ বাঁধাকপির ঘন্টটা কিন্তু আপনারা যে কোনো নিরামিষ দিনেই বানিয়ে নিতে পারবেন। আবার যে কোনো পুজোর ভোগেও কিন্তু আমরা এই নিরামিষ বাঁধাকপির ঘন্টটা বানিয়ে থাকি। নিরামিষ বাঁধাকপির ঘন্টটা বানাতে আমরা মোটামুটি সবাই পারি, তবে আমার মা যেভাবে এই বাঁধাকপির ঘন্টটা বানায় সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন এখন রেসিপিতে চলে যাই। নিরামিষ বাঁধাকপির ঘন্টটা বানানোর জন্য আমি একটা 900 ওজনের বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার জন্য আমি একটা কড়াই নিয়েছি। কড়াইতে দিচ্ছি 2 চামচ সাদা তেল। আমি এখানে সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিচ্ছি 1 বাটি আলু। আমি 7-8টা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো আমি একটু নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখুন লাল হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। তুলে এই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা আর 1/2 চামচ গোটা জিরে। ফোড়নটা দিয়ে আমি 2-3 সেকেন্ড নেড়ে নিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি দিচ্ছি টমেটো কুচি। আমি একটা ছোট সাইজের টমেটো কুচি করে নিয়েছি। আর দিচ্ছি একটু নুন। নুনটা দিয়ে আমি টমেটোটা 1 মিনিট ভেজে নিচ্ছি। টমেটোটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিচ্ছি আগে থেকে কেটে রাখা বাঁধাকপি। দিচ্ছি স্বাদ মতো নুন, 1/2 চামচ হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে আমি বাঁধাকপিটা 1 মিনিট ভেজে নিচ্ছি। কিন্তু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বাঁধাকপিটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এখন আমি দিচ্ছি 1 বাটি মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও আমি বাঁধাকপির সঙ্গে ভেজে নিচ্ছি। বাঁধাকপি আর মটরশুঁটিটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিচ্ছি 1/2 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো চিনি। কাঁচা লঙ্কা চিনিটা দিয়েও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নিচ্ছি। 7-8 মিনিট পর আমি ঢাকাটাকে তুলে নিচ্ছি। বাঁধাকপির ঘন্টটা আমার অনেকটাই হয়ে এসেছে। আমি কিন্তু এখানে কোনো জল দিইনি। বাঁধাকপির যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু আমি রান্নাটা করেছি। এখন আমি দিচ্ছি 1/2 চামচ গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি 1/2 চামচ ভাজা মশলা। আমি গোটা ধনে, জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে টেলে ভেজে নিয়েছি। গরম মশলার গুঁড়ো আর ভাজা মশলাটা দিয়েও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়েও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে গ্যাসটা বন্ধ করে ঢাকাতে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। 2 মিনিট পর আমি ঢাকাটাকে তুলে নিচ্ছি। হয়ে গেছে নিরামিষ বাঁধাকপির ঘন্ট। নিরামিষ বাঁধাকপির ঘন্টটা কিন্তু
ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না।